দেখেন কত সুন্দর, বাহ, আর অনেক বড় কিন্তু আপনার ধুইতেও কিন্তু অনেক সুবিধা হবে। আচ্ছা, কত লিটার এটা? এটা হচ্ছে 2 লিটার। 2 লিটার। 2 লিটার, আচ্ছা, একসাথে কিন্তু 2 লিটার পানি গরম করতে পারবেন। আর এখন যেহেতু শীতের দিন, ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু গরম পানির প্রয়োজন হয়, যারা নাকি গিজার ইউজ করে না, ঠিক আছে, তাদের জন্য গরম পানির প্রয়োজন হয় ইনস্ট্যান্ট। মানে হচ্ছে যে আপনার এটা 1 মিনিটের ভিতরে 2 লিটার পানি গরম হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এই হিটার আর কি কোনো আর্থিং টার্থিং কোনো কিছু আসবে না। দেখেন অন অফ সুইচ, এটা হচ্ছে অন অফ সুইচ। আর দেখেন কত সুন্দর প্রিমিয়াম জ্যাক দিয়েছে। यस, দেখছেন ওই যে আমাদের কম্পিউটারের পিসির, হ্যাঁ পিসির যে ইয়েগুলো, এই যে দেখেন এটা হচ্ছে ফার হিটার। বাহ, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরে হচ্ছে কয়েল সিস্টেম, এই কয়েলটা থেকে হচ্ছে আপনার গরমটা বের হবে। আর এটা হচ্ছে টোটালি ভিতরে হচ্ছে কপারের। ওকে, ঠিক আছে, খুবই স্টেবল, খুব ভালো, আর অটো, আর এটা মুভ করবে। ফার হিটার থেকে ফ্যান হিটারগুলোর একটু মূল্যটা কম। আচ্ছা, কারণ এটা হচ্ছে টোটালি কয়েল, এটা কিন্তু অফার প্রাইস। অবশ্যই বলতে হবে যে ডেইলি নিডস থেকে আসছে। সো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে কেটলি এবং রুম হিটারের কালেকশন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর কেটলি এবং রুম হিটার রয়েছে, নোভেনা ব্র্যান্ড এবং প্রেস্টিজ ব্র্যান্ডের। তো আমরা আসলে প্রেস্টিজ এবং নোভেনা ব্র্যান্ডের রুম হিটার এবং কেটলি দেখাবো। তো যারা আসলে চমৎকার এই কেটলিগুলো দেখতে চান, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন আমাদের সঙ্গে। আর আজকে আমরা রয়েছে বেস্ট কুকারিজ, আমার সঙ্গে আছেন বরাবরের মতো রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনাদের তো অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার আগে সকল ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটি অন করে দিন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম ফলো করতে একদমই ভুলবেন না। আমি আজকে হচ্ছে ধামাকা দিয়ে শুরু করি, কারণ গতবারের মতোই বরাবর ধামাকা নিয়ে আসছি আজকেও। দেখেন আমাদের এখানে হচ্ছে প্রত্যেকটার অ্যাডাপ্টার হচ্ছে আলাদা, হ্যাঁ আলাদা অ্যাডাপ্টার, আর হচ্ছে অন অফ সুইচ। ওকে, আর দেখেন স্পেসটা কত সুন্দর, হ্যাঁ অনেক মোটা মজবুত। আচ্ছা, এটা হচ্ছে বডিটা কিন্তু একদম স্টেনলেস স্টিল। আর এটা হচ্ছে ধামাকা অফার চলতেছে। আমি প্রত্যেকটা প্রাইস মেনশন করে দিচ্ছি, কারণ হচ্ছে যে কাস্টমারদের জন্য সুবিধা হবে, আর যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে 750 টাকা, 2022 সালের ধামাকা অফার। ইলেকট্রিক কেটল মাত্র 750 টাকায় কিন্তু কেটলি। হ্যাঁ, আগের বারও যেরকম আমি বলেছিলাম ঠিক তেমনই দামটা কিন্তু বাড়ানো হয়নি। অনেকেই কি করে, যে সিজনটা আসে ওই সিজন আসলে কিন্তু দামটা বাড়ায় দেয়। দামটা বাড়ায় দিলে কিন্তু এটা কিন্তু কাস্টমারের জন্য একটু ভোগান্তির ভিতরে পড়তে হয়, যে শীতের আগে নিলাম তখন দাম পড়লো একরকম, এখন আমার প্রয়োজন তখন আমি একটু বেশি দাম দিয়ে কিনতেছি। কিন্তু আমরা সেটা করি না। বেস্ট কুকারি সবসময় বেস্ট থাকার চেষ্টা করে। ঠিক আছে, দেখেন এটার আরো দুই একটা কালার আছে, আর এটার হচ্ছে একটু স্পেশাল। হ্যাঁ, এই দুইটা কালার, এই দুইটা হচ্ছে 950 টাকা করে, 950 টাকা অফার প্রাইস। এটা তো সেম ফ্যাসিলিটিস পাবেন, ইন্ডিকেটর পাওয়া যাবে। আর এগুলো হচ্ছে সবগুলো অটো। আমার এখানে যতগুলো আপনার হচ্ছে ইলেকট্রিক কেটলি দেখতেছেন, গরম হয়ে যাওয়ার পরে সাথে সাথে বন্ধ হয়ে যাবে, আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আবার অটোমেটিকলি স্টার্ট করতে পারবে। আর এটা হচ্ছে অন অফ সুইচ আছে, আপনার যদি পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে যায় তখন সাথে সাথে অফ করে দিলেন, ঠিক আছে। আর যদি অফ নাও করেন তাহলে অটোমেটিকলি অফ হয়ে যাবে। ওকে, ঠিক আছে, এটার ভিতরে ওই সিস্টেমটা দেওয়া আছে। আচ্ছা, দেখেন এই যে দুইটা কালার, ঠিক আছে। ওকে, তো আমরা খুব চমৎকার কেটলিগুলো দেখতেছি। এটার দাম হচ্ছে 950 টাকা, প্রেস্টিজ ব্র্যান্ড। আচ্ছা, এটাই হচ্ছে ধামাকা অফার, 750 টাকা, 950 টাকা। আচ্ছা, দামগুলো অবশ্যই একটু মাথায় রাখবেন। হ্যাঁ, তারপর আসি হচ্ছে আমাদের প্রিমিয়াম কিছু কোয়ালিটির। দেখেন কত সুন্দর, ঠিক আছে, চমৎকার গ্লাস বডি, আর সাথে হচ্ছে প্লাস্টিক, হ্যাঁ ফাইবার দেওয়া। ওকে, খুবই চমৎকার। এটা কিন্তু প্রাইসটা একটু মনে হয় বেশি। জি, এটা হচ্ছে 1800 টাকা। অন অফ সুইচ আছে সেম বরাবরের মতোই। দেখেন কত সুন্দর, বাহ, আর অনেক বড় কিন্তু আপনার ধুইতেও কিন্তু অনেক সুবিধা হবে। আচ্ছা, কত লিটার এটা? এটা হচ্ছে 2 লিটার। 2 লিটার। আচ্ছা, একসাথে কিন্তু 2 লিটার পানি গরম করতে পারবেন। আর এখন যেহেতু শীতের দিন, ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু গরম পানির প্রয়োজন হয়, যারা নাকি গিজার ইউজ করে না, ঠিক আছে, তাদের জন্য গরম পানির প্রয়োজন হয় ইনস্ট্যান্ট। মানে হচ্ছে যে আপনার এটা 1 মিনিটের ভিতরে 2 লিটার পানি গরম হয়ে যাচ্ছে। তো স্ক্রিনশট দিয়ে রাখবেন পছন্দ হইলে। 1800 টাকা, ওকে, পুরো ফুল গ্লাস, ঠিক আছে, বাট হ্যান্ডেলটা কিন্তু আবার ফাইবারের। বাহ, ঠিক আছে, দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ডাবল পার্ট। হ্যাঁ, এইগুলো হচ্ছে আমার যে ইয়াগুলা হিটারগুলা, নিচে যে হিটারগুলো থাকে, এটা ডাবল পার্টে। আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। যে কোনো প্রবলেম হইলে, প্রবলেম ফেস করলে আমাদেরকে দিয়ে পাঠিয়ে দিবেন বা নিয়ে আসবেন, আমরা এটা সার্ভিস করে দিব। আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ওকে, 2 বছরের ভিতরে কোনো প্রবলেম হইলে আমরা সার্ভিসটা করে দিব। দেখেন এটা হচ্ছে 2.2 লিটার। আচ্ছা, মানে 2 লিটারের বেশি। এটার প্রাইস কত ভাই? এটার প্রাইস হচ্ছে 1700 টাকা। 1700 টাকা। দেখেন খুবই প্রিমিয়াম কিন্তু, অনেক প্রিমিয়াম, ঠিক আছে। টেম্পার গ্লাস, এগুলো টেম্পার দেওয়া আছে। আচ্ছা, এরপরে এই যে নোভেনা ব্র্যান্ডের, দেখেন কত সুন্দর আকাশী কালারের একটা নিয়ে আসছি।
এটা খুব সুন্দর, অনেক বড়, দেখছেন কত মোটা। হ্যাঁ, এটা হচ্ছে 2 লিটারের। আচ্ছা আচ্ছা, 2 লিটার। আর দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। দেখছেন প্লাস্টিক বডি দেওয়া বাইরে, আর ভিতরে কিন্তু স্টেনলেস স্টিল। ওকে ওকে, প্রাইস কত এটার? এটার প্রাইস হচ্ছে 1450 টাকা অনলি, অফার প্রাইস। আচ্ছা, সবগুলো কিন্তু অফার প্রাইস। অফার প্রাইস। আচ্ছা, এরপর আরেকটা আছে ব্ল্যাক এর ভিতরে, দেখেন বডিটা কিন্তু আবার ফাইবার দেওয়া। ঠিক আছে, স্টেনলেস স্টিলের। দেখেন মুখগুলো দেখেন, সুন্দর করে হাত ঢুকে ধুইতে পারবেন, দেখছেন দেখেন কত সুন্দর। ইয়েস, মানে মুখগুলো অনেক বড়, এখনকার আর কি ম্যাক্সিমাম কেটলিগুলো করে বের করে, দেখা গেছে মুখটা ছোট, যে আমি চা গরম করলাম চা পাতা দিয়ে বা কফি করলাম বানাইলাম, তখন কিন্তু আমার এটা কিন্তু পরিষ্কার করা যাচ্ছে না, নোংরা থাকতেছে। বাট এটা কিন্তু আপনি সুন্দর করে ধুইতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, 1400 টাকা অনলি 1400 টাকা ব্ল্যাকটা। এরপর আসতেছি আরেকটা সুন্দর স্টেনলেস স্টিলের, দেখেন কত বড়, দেখছেন সবগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে হাত দিয়ে ধুতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। এটাও 2 লিটারের, এটাও অনলি 1300 টাকা, নবীনা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, তারপরে আসি আমার আরেকটু এইটাতে, দেখেন এটা হচ্ছে 2.5 লিটারের। ঠিক আছে, 2.5 লিটারের, দেখেন কত সুন্দর, কত বড়, খুব সুন্দর ভাবে হাত ধুইতে পারবেন। আর একটা মানুষের জন্য মনে করেন যে গোসল করার জন্য 2 লিটার 2.5 লিটার পানি এনাফ, গরম পানি। ঠিক আছে, এক বালতির ভিতরে যদি আপনি দেন, তারপরে টকবক গরম থাকবে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, স্টেনলেস স্টিলের। ঠিক আছে, আর যারা মনে করেন যে বিজনেস করেন, হ্যাঁ বিজনেস করেন, কর্পোরেটে দেখা গেছে অফিসে বা যদি চায়ের দোকান টি স্টলও চান, ইউজ করতে পারবেন 5 লিটারের। ঠিক আছে, এটার হচ্ছে ধামাকা অফারে অনলি 2800 টাকা। 2800 টাকা প্রাইস। হ্যাঁ, এটা দেখেন একদম ভিতরে যে দেখছেন হিটারটা। আচ্ছা আচ্ছা, হিটারটা এখানে। হ্যাঁ, একদম এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই হিটার আর কি কোনো আর্থিং কোনো কিছু আসবে না। দেখেন অন অফ সুইচ, এটা হচ্ছে অন অফ সুইচ। আর দেখেন কত সুন্দর প্রিমিয়াম জ্যাক দিয়েছে। দেখছেন ওই যে আমাদের কম্পিউটারের পিসির, হ্যাঁ পিসির যে ইয়েগুলো, আর এইগুলোর যে কেবলগুলো হচ্ছে খুব উন্নত মানের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোই কিন্তু সেম, এই যে 2 পিনের, আপনি হচ্ছে 2 পিন ইউজ করতে পারবেন, 3 পিন ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়। এটার প্রাইস কত ভাই যেটা হাতে? এটা হচ্ছে 2800 টাকা, অফার প্রাইস 2800 টাকা। 2800 টাকা। আর অ্যাডাপ্টার গুলো খুব ভালো মানের অ্যাডাপ্টার, সহজে নষ্ট, যদি কোনো প্রবলেম হয় 2 বছরের ভিতরে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দিব। ওকে, বা পাঠিয়ে দিবেন কুরিয়ারে, কোনো সমস্যা নেই। আচ্ছা, জাস্ট ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের মেমোটা দিয়ে। ঠিক আছে, এখন আমরা চলে যাব রুম হিটারে। এখানে কিন্তু কারণ এখন অনেক শীত পড়েছে, সবারই আর কি ঘরে মা বাবা আছে বয়স্ক, তারপর হচ্ছে বাচ্চা কাচ্চা আছে, তাদের রুমটা একটু গরম রাখার জন্য, কারণ এখন অনেক শীত, মোটামুটি শীত পড়ে গেছে, ভালো শীত পড়ে গেছে। তো শীতের আগে যে অফার ছিল সেম অফারই এখন। আচ্ছা আচ্ছা, কোনো আর কি বাড়ানো হয়নি কোনো প্রাইস। আচ্ছা আচ্ছা, ওই আগের ধামাকা অফারই আছে 2022 সালের নতুন বছর উপলক্ষে। এই যে দেখেন, এটা হচ্ছে ফার হিটার। বাহ, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরে হচ্ছে কয়েল সিস্টেম, এই কয়েলটা থেকে হচ্ছে আপনার গরম বাতাস বের হবে। আর এটা হচ্ছে টোটালি ভিতরে হচ্ছে কপারের। ওকে, ঠিক আছে, খুবই স্টেবল, খুব ভালো, আর অটো। আর এটা মুভ করবে চারিদিকে, কিন্তু মুভ করবে, হ্যাঁ চারিদিকে মুভ করে গরম বাতাসটা দিবে। ওকে ওকে, কারণ হচ্ছে যে দেখেন শীতের দিনে আমার এখানেও কিন্তু অন করা আছে। ওকে, এটা হচ্ছে আমার রুমটা কত গরম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওর মতো তাপমাত্রা যতটুকু দরকার প্রয়োজন হয় ততটুকু গরম করবে, গরম করার পর দেন অটোমেটিক অফ হয়ে যাবে। আচ্ছা, মানে এটার ভিতরে হচ্ছে একটা সুইচ দেওয়া আছে, থার্মোস্ট্যাট সুইচ যেটা বলে, ওই থার্মোস্ট্যাট সুইচ পরিমাণ গরম হওয়ার পরে অটোমেটিক, এই যে এখানে হচ্ছে সুইচটা দেখেন, এই যে এখানে হচ্ছে মিনিমাম দেওয়া আছে, ম্যাক্স দেওয়া আছে। ওকে, মিনিমাম থাকলে হচ্ছে নরমালি গরম হবে, আর ম্যাক্স হচ্ছে মোটামুটি ভালো গরম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অন অফ সুইচ, ইন্ডিকেটর যখন অফ থাকবে তখন এটা হচ্ছে ইন্ডিকেটর অফ হয়ে যাবে, আর যখন অন থাকবে তখন এটা সুইচটা অন থাকবে। আর এখানে 3 ধাপে আপনি বাড়াইতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে অফ, এই যে 1 2, মানে হচ্ছে এটা আপনার যতটুকু আর কি গরম দরকার আপনি সহ্য করতে পারেন যতটুকু ততটুকু। ওকে ওকে, সুন্দর। এটা হচ্ছে অনলি 3200 টাকা, আগের প্রাইস 3200 টাকা। আচ্ছা, ওকে, সুন্দর। আরেকটা দেখেন, এই যে নবীনা ব্র্যান্ডের, এটাও হচ্ছে ফার হিটার, এটাও কল সিস্টেম। ঠিক আছে, এটার থেকে একটু বড় সাইজ, সিস্টেম একই, এই যে বাটন, আচ্ছা অন অফ সুইচ। আপনি হচ্ছে এটা ফ্যানও চালাতে পারবেন চাইলে, দেখেন জাস্ট ফ্যান। ওকে, এই যে ফ্যানের চিহ্ন আছে, শুধু ফ্যান চলবে, মানে হচ্ছে যে আপনার রুমটা নরমালি গরমের দিনে ইউজ করতে পারেন ফ্যান ছেড়ে। যে অনেকে টেবিল ফ্যান চায়, যে একটু বাতাস দরকার, তাহলে ফ্যান হিসেবে আর কি আপনি ইউজ করতে পারবেন, আর হিটার হিসেবে ইউজ করতে পারবেন। এই যে 1 2, ওকে 1 2 আর কি আপনার হচ্ছে যতটুকু হিট দরকার ততটুকু হিট আপনি দিতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে আপনার অপশনগুলো দেওয়া আছে, দেখেন কতটুকু পরিমাণে আপনার দরকার, মানে যেটুকু দরকার সেটুকু সে করতে পারবে। দেখছেন, এই যে অনলি ফ্যানও আছে, এই যে দেখেন শুধু ফ্যান। ওকে, এটার প্রাইস হচ্ছে ওই আগের প্রাইসই 3400 টাকা। 3400 টাকা প্রাইস না?
এটা হচ্ছে ফায়ার হিটার, কয়েল সিস্টেম যেটা আর কি, যে কয়েলের থেকে আর কি হচ্ছে গরমটা তৈরি হবে, বাতাসের মাধ্যমে বের হবে। আচ্ছা। আর এই যে আমরা আসতেছি এখন ফ্যান হিটার, অনেকে দেখা গেছে যে ফ্যানটা ইউজ করে অভ্যস্ত, এই জন্য আর কি ফ্যানটা রাখা। ওকে, এই যে অন অফ সুইচ এখানে, আর সেম সিস্টেম, এই যে 1 2 তে আপনি বাড়াইতে পারবেন নির্দিষ্ট পরিমাণে যতটুকু লাগে, মানে আপনার হচ্ছে স্পিডটা আর কি যতটুকু লাগে। আর এইখানে হচ্ছে আপনার হিটিং, আপনার অটো কত সময়ের ভিতরে হবে দেখেন, এখানে ইয়া আছে থার্মোস্টার যে সুইচটা, আপনার সুইচ নির্দিষ্ট পরিমাণে দিয়ে রাখবেন, ওই টাইম পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে, মানে রুমটা কভার করার পর। আর এটা হচ্ছে ফ্যানের মাধ্যমে হবে, ওই যে দেখেন, এই যে ফ্যান ভিতরে, হ্যাঁ ভিতরে একটা কপারের ফ্যান আছে, এটা বাতাসের মাধ্যমে মুভ করবে, আর হচ্ছে চারদিকে মুভ করবে, আর হচ্ছে বাতাসটা বের হবে। আচ্ছা, নবীনা ব্র্যান্ডের। আচ্ছা, এটা হচ্ছে 2700 টাকা। ফায়ার হিটার থেকে ফ্যান হিটারগুলোর একটু মূল্যটা কম, আচ্ছা, কারণ এটা হচ্ছে টোটালি কয়েল ভিতরে, কয়েলের, আর এটা হচ্ছে ফ্যানের মাধ্যমে আর কি বাতাসটা বের হয়, গরমটা। ওকে, এই যে দেখেন আরেকটা কত সুন্দর বড় সাইজের, ঠিক আছে, ঢাকনা সিস্টেম। এটা তো মুভ করবে না? হ্যাঁ, চারদিকে মুভ করবে সবগুলোই, আমার এখানে যে কয়টা আছে এটা চারদিকে মুভ করবে। জি, আপনারা হচ্ছে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভিডিও কল দিতে পারেন আমাদেরকে, ভিডিও কল দিলে আমরা হচ্ছে আপনাকে ভিডিওতে দেখাইতে পারবো লাইভ। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে দিতে পারেন। দেখেন, ওকে, সুন্দর। এটাও কিন্তু ফ্যান হিটার, ঠিক আছে, চারদিকে মুভ করবে। আচ্ছা, চারদিকে মুভ করবে। আর এই যে এখানে সুইচগুলো আছে দেখেন, সবগুলো, যে শুধু ফ্যান চালাইলে ফ্যান চালাতে পারবেন, মানে এটা ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, হিটার হিসেবে ইউজ করতে পারবেন, মানে গরমের সময় কিন্তু কেউ চাইলে ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন। কারণ আপনি যে হিটিংটা বন্ধ করে রাখবেন এখান থেকে, তাপমাত্রাটা জাস্ট ফ্যানে দিয়ে রাখবেন, ফ্যানে দিয়ে রাখার পরে ফ্যান হিসেবে চলবে, আর চারদিকে মুভ করবে টেবিল ফ্যানের মতো। ওকে, এটা হচ্ছে অনলি 3000 টাকা। এত বড় সাইজের একটা রুম হিটার 3000 টাকা, এটা কিন্তু অফার প্রাইস। অবশ্যই বলতে হবে যে ডেইলি নিডস থেকে আসছে, হেল্প করার জন্য আপনাদেরকে অবশ্যই সব সময় থাকবেন সাবির ভাই, সাবির ভাইকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি দেখা গেছে যে প্রায় সময় বাইরে থাকি কাজের জন্য, তখন আপনারা সাবির ভাইকে পেয়ে যাবেন। ওকে, মেইনলি আসলে যারা আপনারা সরাসরি আসবেন বেস্ট কোকারিজে, ফার্মগেট, আনন্দ সিনেমা হলের উল্টা পাশে, ক্যাপিটাল সুপারমার্কেটের দোতলায় বেস্ট কোকারিস। ওকে, আর অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পেতে হলে ডেইলি নিডস এর কথা বলতে হবে। ঢাকার বাইরে যারা আছে কুরিয়ারে নিতে পারবে, হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে নিতে পারবে। আচ্ছা, যারা প্রবাসী আছেন তারাও কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। জাস্ট আমাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে, আমরা সেটা কালেক্ট করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর ঢাকার ভিতরে যারা আছে তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। প্রোডাক্টটা পৌঁছে যাওয়ার পর আমাদেরকে পে করে দিবে। আচ্ছা, ঠিক আছে। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।